আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি আমরা কিন্তু সকলেই কিন্তু ওয়ালপেপারের প্রতি আমাদের একটা দুর্বলতা রয়েছে। এর পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু রিংটোন অনেকেই পছন্দ করি। আসলে অনেক ধরনের পছন্দের রিংটোন রয়েছে। এই রিংটোনগুলো সে কোথাও কিন্তু খুঁজে পাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনার পছন্দের হাজার হাজার রিংটোন, যেগুলো আপনি পছন্দ করতেন কিন্তু কোথাও খুঁজে পাননি, সেই রিংটোনগুলো আপনি কীভাবে খুঁজে পাবেন সেই সব বিষয় নিয়ে গল্প হবে আজকের ভিডিওতে। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা এপিসোডে আপনাদের সকলকে মোস্ট ওয়েলকাম করছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনার পছন্দের যে ওয়ালপেপারগুলো রয়েছে, এর পাশাপাশি যে অনেক ধরনের রিংটোন রয়েছে, হাজার হাজার মিলিয়ন যে রিংটোনগুলো রয়েছে, যেগুলো আমরা আশেপাশে মানুষজনের মোবাইল থেকে শুনে থাকি কিন্তু আমরা ওগুলো কোথাও খুঁজে পাই না। তো সেই রিংটোনগুলো আপনি কীভাবে খুঁজে পাবেন, যেখানে সিরিয়ালি হাজার হাজার রিংটোন কিন্তু দেওয়া রয়েছে, সেই রিংটোনগুলো আপনি খুব সহজেই কিন্তু ডাউনলোড করে ইউজ করতে পারেন আপনার মোবাইল ফোনটিতে। কাজটি করার জন্য আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। সেটা আমি সরাসরি মোবাইল থেকে দেখাচ্ছি, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি সহজেই দেখাচ্ছি। তো সেই কাজটি করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট আমাদের সার্চ করতে হবে ZEDGE। এর সার্চ করলে একটি অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন। জাস্ট এটি সিম্পলি ইনস্টল করে রাখবেন। আমি ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। জাস্ট আমরা এটা ওপেন করব। তো অ্যাপটি কিন্তু চলে আসছে। আপনারা অ্যাপটি আপনাদের অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করে দিবেন, তাহলে আপনার ফেসবুক দিয়ে আপনি এটা লগ ইন করতে পারেন। জাস্ট আমরা অ্যাকসেপ্ট করব, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে জাস্ট অ্যাকসেপ্ট সিলেক্ট করবেন। তাহলে তো আমাদের অ্যাপটা কিন্তু অলরেডি এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো এখানে আসার পর আমরা যে ভিডিও ওয়ালপেপারে ক্লিক করি, এখানে কিন্তু হাজার হাজার আপনি ওয়ালপেপার পেয়ে যাবেন। আমাদের কিন্তু সকলের এই ধরনের কিন্তু ওয়ালপেপারের প্রতি মানুষের একটা দুর্বলতা রয়েছে। এখানে হাজার হাজার আপনি এখানে সার্চ করতে পারেন, ক্যাটাগরি রয়েছে। আসলে আপনি কোন ক্যাটাগরির ওয়ালপেপার নিতে যাচ্ছেন বা ডাউনলোড করতে যাচ্ছেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তা আমরা যদি ব্যাগে আসি, নিচে একটা অপশন আপনি দেখতে পাবেন রিংটোন। আমরা এখানে চলে যাব। এগুলো কীভাবে ডাউনলোড করতে হয়, ইনস্টল করতে হয় এবং কীভাবে আপনি আপনার ফোনে ইউজ করতে হয়, সব প্রসেসটাই দেখাবো আজকের ভিডিওতে। আপনি এখানে যে দেখেন সিরিয়ালে হাজার হাজার কিন্তু রিংটোন দেওয়া রয়েছে। যে রিংটোনগুলো আপনি আপনার পাশের ফ্রেন্ডের মোবাইল থেকে বা আপনার আশেপাশের মানুষের মোবাইল থেকে কিন্তু এই রিংটোনগুলো শুনেছিলেন কিন্তু আপনি কোথাও খুঁজে পাননি, সেই রিংটোনগুলো আপনি খুব সহজে কিন্তু খুঁজে বের করতে পারেন এই অ্যাপের মাধ্যমে। তো আপনি এখানে ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে প্রিমিয়াম লেভেলের কিছু রিংটোন দেওয়া রয়েছে। আপনি এগুলো খুব সহজে কিন্তু আপনি এই সাইডে দেখতে পাচ্ছেন, এখানে প্লে বাটন রয়েছে। আপনি এখানে প্লে করে কিন্তু শুনতে পারেন যে আসলে আপনার টিউনটা কেমন পছন্দ হয় কিনা। তো আমরা ক্যাটাগরিতে যাব, এখানে এসে সার্চের অপশন পাবেন আপনি। তো আমরা সার্চে ক্লিক করব। তা আমরা যদি রোমান্টিক লিখে সার্চ করলে কিন্তু এখানে অ্যাভেলেবেল কিন্তু দেখতে পাচ্ছেন চলে আসছে। আমাদের রিংটোনগুলো দেখতে পাচ্ছেন, এই যে রিংটোন চলে আসছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 6770টা রিংটোন এখানে দেওয়া রয়েছে অ্যাভেলেবেল। আমি প্লে করে শোনাচ্ছি না আপনাদের, যেহেতু আমার ভিডিওর মধ্যে কোনো প্রবলেম হতে পারে, এই জন্য আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি না। তো এটা কীভাবে আপনি ইউজ করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। আপনি জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন, এই ডাউনলোডের অপশন রয়েছে, এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অপশন পেয়ে যাবেন সেট নোটিফিকেশন, সেট রিংটোন, সেট অ্যালার্ম সাউন্ড, সেট কন্ট্যাক্ট রিংটোন, সেভ টু মিডিয়া ফোল্ডার। আপনি এই অপশনগুলো কিন্তু ব্যবহার করতে, আপনি যদি সেট রিংটোনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই রিংটোনটা কিন্তু আপনার ফোনের মধ্যে জাস্ট এটা এনাবেল করে দিবেন। এনাবেল করে দিলে কিন্তু আপনার ফোনের মধ্যে এটা রিংটোনটা সেট হয়ে যাবে। আপনি চাইলে এটা ডাউনলোড করে রেখে দিতে পারেন। প্রিমিয়াম রিংটোনটা ব্যবহার করতে গেলে অবশ্যই একটা অ্যাড দিতে পারে হয়তো, বা এই অ্যাডটা আপনাকে পুরোটাই দেখতে হবে। তো এভাবে কিন্তু আপনার পছন্দ এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভিডিও ওয়ালপেপার এবং অডিও ওয়ালপেপার কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও ওয়ালপেপার অ্যাভেলেবেল ওয়ালপেপার এখানে দেওয়া রয়েছে, নিউ সং দেওয়া রয়েছে। আপনার যেই জিনিসগুলো পছন্দ হয় সেগুলোই আপনি কিন্তু খুব সহজে কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। উপকারে আসলে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার ফেসবুকের টাইমলাইনে। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আর যে কোনো মতামত জানাতে পারেন আমাদের ফেসবুক পেজে। যদি ভিডিওটা ভালো দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের এই ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে থাকি। তো খুব শীঘ্রই দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতদিনে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টেক কেয়ার টিল দেন, আল্লাহ হাফেজ।